ওয়েলকাম টু ইউটিউব চ্যানেল এবিটিভি বাংলাতে আমি আমির হোসেন আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শনির আকড়া জাপানি বাজারে। তো দেখতেই পাচ্ছেন বিশাল একটি খামার, গরুর খামার। তো এই খামারটির উদ্যোক্তা হলেন বাবু ভাই। তিনি আসলে ছোট্ট করে খামারটি শুরু করেছেন, আজকে প্রায় অর্ধ কোটি টাকার মালিক হয়েছেন এই খামারটি থেকে। তো কিভাবে তিনি আসলে এত সফল হলেন সেসব বাস্তব গল্পগুলোই আপনাদেরকে শোনাবো। তার আগে প্রথমে ওনার খামারে যেসব গরুগুলো আছে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, চলুন। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন শহীদুল হক বাবু ডেইরি ফার্মের বাছুরগুলো। তো আমরা এই জায়গায় যে বাছুরগুলো দেখছি এগুলো সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি। তো বাবু ভাই, আমরা যে এই যে বাছুরগুলো দেখছি এগুলো কয় মাসের? এগুলা ভাইয়া এটা 3 মাস, এটা 10 দিন, এটা 2 মাস, ওই সেটা শুয়ে রয়েছে, ওইটার হলো 3 মাস, ওইটার হলো 3 মাস, ওইটার 3.5 মাস। তো এগুলো তো আমরা সবই দেখছি আসলে দুধের বাছুর নাকি? জি জি, সবগুলা দুধের। তো এইসব বাছুর তো বিক্রি করা হয় না? বিক্রি করি, দুধ ছাড়ান দিলে বিক্রি করি। কয় মাসে দুধ ছাড়ান দেয় এটা? একটা 1 বছর 1.5 বছর দুধ খায়। 1 বছর 1.5 বছর দুধ খায়। তো আপনার এই বাছুরগুলো তো ছাড়ান দিলে কিরকম দামে বিক্রি করেন এগুলো? ভাই বাছুরের জাত বুঝছে আর কি, বাছুরের কোয়ালিটি ওরকম এটা রয়েছে না। কোয়ালিটি বুঝে তো আপনি বিক্রি করেন নাকি? কত থেকে কতর মধ্যে বিক্রি করেন? 20,000, 30,000, 40,000, 55,000, 60,000 এরকম আছে। মানে বিভিন্ন দামে বিক্রি করেন। তো আমরা এই জায়গায় দেখছি আপনার কিছু গাভী দেখা যাচ্ছে। তো এগুলো তো সব আপনার পালেন নাকি জি বাবু ভাই? এগুলো আপনার পালেন নাকি? পালেন। তো এই যে এই গাভীটা যে দেখছি আমরা, এটা কতদিন আগে সংগ্রহ করলেন? এটা আমার পালের বাছুর। পালের বাছুর? এটা কত লিটার দুধ দিচ্ছে? এটা এখন সকাল বিকাল 13-14 দেয়। 13-14। আর এই যে এটা দেখতেছি কালো, এটা ক্রস, এটা নতুন বাচ্চা দিচ্ছে। নতুন বাচ্চা দিয়েছে। এটা কি পালেন নাকি? না, এটা কিনা। এটা কত দাম দিয়ে কিনলেন ভাইয়া? এটা কিনছিলাম ভাইয়া, এটা তো আগে ভোগে কিনছিলাম। আচ্ছা। এটা 65,000 টাকা দিয়ে কিনছিলাম। কত বছর আগে? এই বছর 1.5 আগে। 1.5 বছর আগে 65,000 টাকা দিয়ে গরুটা কিনলেন নাকি? কত লিটার দুধ পেতেন এটা থেকে? এটা বেশি পাইতাম না, তখন পাইতাম 4-5 লিটার। তারপরে আপনি এসে যে নার্সিং করলেন, এখন এই বাচ্চা দিচ্ছে। এখন বাচ্চার বয়স 10 দিন। ওই বাছুরটা, ছোট বাছুরটা। আচ্ছা। ওই এখন আশা করি সারাদিনে 12-13 কেজি হবে। সারাদিনে 12-13 কেজি হবে। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং বুঝছেন আসলে আগে গরুর নার্সিং জানতে হবে, তারপরে আসলে শুধু বেশি দাম দিয়ে গরু কিনলে হবে না, কম দামে গরু কিনে তারপরে নার্সিং যদি করা যায় তাহলে লাভবান হতে পারবেন। তো আমরা যে এই যে গরুগুলো দেখছি আপনার, এটা কি পালেন নাকি না? এটা কিনা। এটা কতদিন আগে কিনলেন? এটা কিনছি আজ থেকে 4 মাস আগে। 4 মাস আগে। কত দাম দিয়ে? এটা কিনছিলাম 2,30,000। 2,30,000 দিয়ে। কেনার পরে কত লিটার দুধ পেতেন এটা দিয়ে? এটার দুধ পাইছি সকালে 12-13। সকালে 12-13 কেনার পরে, আর বিকালে? বিকালে পাইছি 6-7। 6-7, মানে 18 লিটার দুধ পেয়েছেন এটা থেকে। তারপরে এই যে এটা দেখতেছি বাবু ভাই, এই গরুটা দেখছি আপনার, জি। এটা কি কিনা না পালের? এটাও কিনা, 8-9 মাস আগে কিনছি। কত দাম দিয়ে? এটা 1,65,000। 1,65,000। কেনার পরে কত লিটার দুধ পেতেন এটা থেকে? সকালে পাইছি ভাই 9, 8.5। সকালে 8.5, 9। আর বিকালে? বিকালে 6, 6.5। 6, 6.5। তারপরে আমরা পরে গরুগুলো দেখি। দিন বড় তো। আচ্ছা আচ্ছা। এগুলা কি কিনা নাকি? এটাও কিনা। এটা আমার 3 বছর 4 বছর আগে কিনা। কত পড়ছে এটা 4 বছর আগে? 1,10,000 দিয়ে কিনছিলাম। 1,10,000। তারপরে এই যে এটা দেখতেছি, এটা কিনছিলাম 2,40,000। 2,40,000 দিয়ে। কয় বছর আগে এটা? 8 মাস আগে। 8 মাস আগে। তারপরে এই যে একটা ভালো একটা পার্সেন্টেজের একটা গরু দেখছি আমরা, এটা কোন জাতটা আসলে পেয়েছে? ফিজিয়ান। তো এটা কি কিনা নাকি পালেন? এটা কিনা ভাইয়া। কত দাম দিয়ে কিনা হলো এটা? এটা কিনছি 2,90,000। 2,90,000। তো এটা 2,90,000 দিয়ে কেনার পরে কত লিটার দুধ পেলেন? এটা প্রথম বিয়ানে কিনছিলাম, এখন গর্ভবতী। আচ্ছা। দুধ দেয় না। যখন কিনে আনলেন প্রথম অবস্থায় পাইছি সকালে 12, 10:30, 11:30। আচ্ছা। বেশিরভাগ 12-13 এর ভিতরে ছিল। আর বিকালে? বিকালে 8, 7:30, 9 এরকম। তো এই গরুটা দেখতেছি তো আমরা পার্সেন্টেজটা অনেকটা ভালো। তারপরে এই জায়গায় দেখছি আপনার কিছু ছোট সাইজের গরু, মিডিয়াম সাইজের গরু, ক্রস। তো
তো এগুলা কিরকম দামে কিনা হয়েছে? এটা কিনছিলাম ভাই 1,50,000 তো এই গরুটা এত দাম দিয়ে কেন কিনা হলো ভাই? এই গরুটা ভাই দুধে ভালো। দুধ কত লিটার দুধ দিচ্ছে? দুধ এখন আগে তো পাইছি বেশি, এখন একটু কমছে। মানে যখন কিনলেন তখন কত লিটার পেলেন? তখন 8, 8.5। আচ্ছা, 8, 8.5 পেয়েছে। খরচের ভিতরে গাভিটা ভালো, খরচের ভিতরে ভালো জাত পেয়েছে নাকি? তো আমরা অন্য সাইডের গরুগুলো একটু দেখাই প্রিয় দর্শক। অনেক গরু আছে ভাইয়ার, তো এত গরু দেখাতে গেলে আসলে 2 ঘন্টা লাগবে আমাদের যা দেখতেছি। তো দেখুন আপনারা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা সুন্দর সুন্দর গরুগুলো। তো এগুলো কি কিনা না পালেন? কিনা। এগুলো কিনা। তো আপনার বর্তমানে দেখতেছি বেশিরভাগ গরুই কিনা। কিনা পালের তো বেশি ভাই, বাছুর রাখতে পারি না, জায়গার সমস্যা। আচ্ছা, তারপরে পালতে ঝামেলা, এই আর কি করে তো দুধের ব্যবসা করি তো। জি। পালতে 2-3 বছর লাগে গাভি। গাভী হইতে 2-3 বছর লাগে, মানে আপনার তো দুধ বিক্রি করতে হয় নাকি? দুধটা সেম রাখতে হয়, সেই জন্য দুধ শর্ট হইলে গাভী কিনে নিয়ে আসেন নাকি? তো দুধ শর্টেলে গাভি কিনে। তো গাভী কেনার ক্ষেত্রে কোথা থেকে গাভী কিনে আনেন? আমি কিনি আমাদের পাইকার আছে। জি। ভূগোলে পাইকার আছে, ভূগোল জালপুরি ভূগোল আর কি। নারায়ণগঞ্জের থেকে পাইকারের থেকে কিনে নিয়ে আসেন। জয়পাড়া দোহারে যান। তো বাবু একটু সামনে আসেন। তো বাবু ভাই, কোনো নতুন খামারে যদি আপনার কাছ থেকে একটু পরামর্শ নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা কি বলা যাবে? হ্যাঁ, 01 বলেন। 01779227409। তো প্রিয় দর্শক, বাবু ভাইয়ের মোবাইল নাম্বারটা পেলেন। আসলে আপনারা প্রয়োজনে ফোন দিবেন, অপ্রয়োজনে কেউ ফোন দিবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো চলুন আমরা আপনাদেরকে গরুগুলো একটু ভালো করে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো ভাইয়া এগুলো কি কিনা নাকি পালেন? ওই গাভীরটা পালেন। আচ্ছা। আর এগুলো সবগুলো কিনা। সবগুলোই কিনা। এই গাভীরটা পালেন। এই গাভীটা আপনার পালেন নাকি? এটা তো এটাকে যে পালের বানালেন, নিজে তৈরি করলেন, এটার কারণটা কি? কি দেখে বুঝলেন যে এই বাছুরটা ভালো হবে? এটার মা অনেক দুধ দিত। আচ্ছা। 20 লিটার উঠে দিত। আচ্ছা। তখন বাছুরটাও ভালো, ওই কারণে পালছি। আচ্ছা। আল্লাহর রহমতে বাছুরও দুধ দেয় ভালো। বাছুরও দুধে ভালো হয়েছে এখন। ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মনে করেন। আচ্ছা, তো আপনার খামারের সর্বমোট গাভী আছে কতগুলো? সর্বমোট গাভী আছে 27টি। 27। বড় গাভী আর বাছুর সাথে 15টা। প্রিয় দর্শক, এতটা আপনারা শহীদুল হক বাবু ভাইয়ের খামারটি ঘুরে দেখলেন, তার গরুগুলো দেখলেন। তো এখন আমরা তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, এই যে আপনার এই খামারের শুরুর গল্পটা কি আমাদের যদি একটু বলতেন? শুরুর গল্পটা ভাই, প্রথমে আমি 2টা বাছুর কিনছি। বাছুর কিনা 2-3 বছর পালছি। তো ওই বাছুরের কোরবানির সময় বিক্রি করছি। বিক্রি করে যে টাকাটা পাইছি, ওই টাকাটা দিয়ে 2টা গাভী কিনছি। আচ্ছা। আরও 10,000 টাকা ভইরা, মানে গায়ের থেকে লাগছে আর কি। তো ওখান থেকে আস্তে আস্তে গাভী বাড়াইতে এই পর্যায়ে। তো আপনি কত টাকা পুঁজি নিয়ে শুরু করলেন প্রথমে? প্রথমে পুঁজি দিয়ে 1700 টাকা, আর হলো 3000 টাকা। এই ছিল পুঁজি? মানে কত হয়, প্রায় 5000 টাকার মতো নাকি? জি। 5000 টাকা পুঁজি নিয়ে কত বছর আগে শুরু করলেন? আজ থেকে 22 বছর আগে। 22 বছর আগে। তো এখন আপনার খামারের বর্তমান কি অবস্থা? এখন আল্লাহর রহমতে আমার খামারে 27টি গরু গাভী আছে, বাছুর আছে 15-16টা। আচ্ছা, মোটামুটি আসছি। তো এই যে এত বছর ধরে যে গরু পালন করছেন, আসলে এত বছর ধরে গরু পালন করে কি করতে পেরেছেন বা কতটুকু আয় করতে পেরেছেন? গরু পালন করে আয় করছি বলতে করছি না, এখন তো আল্লাহ তো দিছে, পরিশ্রম করছে আল্লাহ দিছে। মনে করেন 2টা থেকে এখন আল্লাহ দিলে 27টা গাভী। তো আমরা যদি একটু বাজার মূল্যের হিসাব করি যে কত টাকার মালিক হতে পারলেন আপনি আজকে 22 বছর পরে? আল্লাহর রহমতে এখন তো আমার গড়ে যদি 2 লাখ টাকা করে ধরেন, 27 দুগুণে 54 লাখ টাকা। দেখে প্রায় মানে অর্ধ কোটি টাকার উপরে মালিক আপনি আজকে, প্রায় 2টি গরু দিয়ে শুরু করে। জি আল্লাহর রহমতে আছি। তো এই যে খামার করতেছেন, এর আগে কি করতেন আপনি? এর আগে
পড়ালেখা বেশি করি নাই, ক্লাস 5-6 পর্যন্ত কইরা এই খামারের দিকে ইয়ে করছে। আচ্ছা, মানে ছোটকাল থেকে খামারের সাথে জড়িত হয়ে গেছেন নাকি? জি জি। আচ্ছা, সেই জন্য আসলে খামারের বিষয়টা, বিজনেসটা আপনি আসলে সব সম্পূর্ণ জানতে পেরেছেন নাকি? জি জি। তো এই যে অনেক নতুন খামারিরা তো আছে ভাইয়া, যে নতুন উদ্বুদ্ধ হয়ে, অনেকে সফলতা দেখে তারা উদ্বুদ্ধ হয়ে খামার শুরু করে ক্ষতির সম্মুখীন হচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি? ক্ষতি সমস্যা হইলে আপনি নিজে করতে হবে। এখন গাভী কিনা যাদের পয়সা আছে এরা গাভী কিনছে, কিনা থুয়া দিচ্ছে কর্মচারীরা ইয়ার ভিতরে, এদের আন্ডারে, তাইলে হ্যাঁ কোনো সময় লাভ করতে পারবো না। নিজে থাকতে হবে, নিজে দেখতে হবে কোনটার কী হইলো, এগুলো করতে হইলো, তো যে মনে করেন ঠিক থাকতে পারবো। আর গাভী কেনার ক্ষেত্রে আসলে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে? গাভী কেনার বিষয়গুলো মাথায় রাখতে হবে। একটা গাভী তো এখন নিম্নেতে 12-13 লিটার, 14 লিটার, 15 লিটার দুধ দেয়। ওই জাত বুঝা কিনতে হবে, ফিজিয়ান জাত বুঝা, মাথা চামড়া দেখা, চামড়ার ঢিলা দেখা, মানে জাত বুঝা কিনতে পারি। অনেকগুলো সাইওয়াল জাত আছে, বুঝে না, নতুন খামারি ভাইয়েরা কিনা ফেলায় গরুর ব্যাপারী কথায়, তখন লসে পড়ে। মানে গরু কেনার ক্ষেত্রে হলো বর্তমানে বেশিরভাগ খামারিরা ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তার কারণে আসলে ভবিষ্যতে যে তারা লাভবান হতে পারছেন না, এবং আস্তে আস্তে খামারগুলো কিন্তু অনেক বন্ধ হয়ে যাচ্ছে আমরা দেখতেছি। জি, খামারগুলো খাবার দাবারের দাম বেশি, আয়ের থেকে খরচ বেশি, ওই কারণেও বন্ধ হয়ে যেতেছে। এখন আগে ভুসি খাওয়াইতাম মনে করেন 550 টাকা, 600 টাকা, এখন ওই গমের ভুসি কিনতে হয় 1200, 1250 টাকা দিয়া। ওই 1 কেজি ভুসির যে দাম পড়ে, ওই 1 কেজি দুধের মতনই পইরা জায়গা, 37 কেজি ওজন 1250 টাকা বস্তায় পড়ে। তা এখন ওই যারা পাইকারি দুধ বিক্রি করে ওদের তো লাভ নাই, যারা খুচরা বিক্রি করে 80-90 টাকা, তাদের জন্য 2-1 পয়সা পায়, কর্মচারী পয়সা টয়সা দিয়া ঠিকঠাক থাকতে পারে, মানে নিজেরা কোনো রকমে চলতে পারে নাকি? কোনো রকম চলতে পারে। ওই বাছুর আর গাভীটাই লাভ, বাছুরটাই লাভ। ওই দুধ যাই বিক্রি করছেন ওই গাভিয়ে খাবে, আর নিজের সংসারটা চলবে, নিজের সংসারও চলবে, লোকজনের বেতন টেতন দিয়ে ঠিক থাকতে পারবো। বছর শেষে মানে একটা গাভী থেকে একটা বাছুর যে পাওয়া যায় সেটাই হলো লাভ, এটাই লাভ মূলধন। আচ্ছা, তো এই যে বর্তমানে তো খাদ্যের দামটা বেশি বললেন আপনি, অনেক বেশি ভাই। তো এই যে খাদ্যের খরচ কমানোর জন্য আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন? খাদ্য কমানোর জন্য পদক্ষেপ তো এখনো নিতে পারি নাই। আমাদের তো ঢাকা শহরে ঘাস পাওয়া যায় না ভাই, এখন ওই ভুসির উপরে নির্ভর। ভুসি আপনি যে গরুরে খাওয়াইলে গরু ভালো থাকে, আর ঘাস তো ওই কোনো রকম সামথিং দেওয়া লাগে, ওইটা না দিলেও হয় না। মানে আশেপাশে থেকে মানে টোকে যা পাওয়া যায়, আমরা চাষ করার কোনো ব্যবস্থা নাই নাকি? চাষ করা বলতে এখানে ঢাকা শহরে তো নাই ভাই, গ্রামে আছে লিপিয়ার ঘাস, ভুট্টা ঘাস, তারপরে এগুলা চাষ করে ওরা লাভবান হয়। ওদের ওই ঘাসটা কাইটা একদিক দিয়ে কাটা আর একদিক দিয়ে হয়ে যায়, ওই কারণে মনে করেন খাওয়ায়। আর এখানে আমাদের এখানে কচুরি পানা, ছোট ছোট কচুরি পানা পুটকার মতন, ওগুলা গ্রামের গরু খায় না, আমাদের ঢাকার গরু খাইতেছে, এই যে দেখেন খাইতেছে। যেহেতু তাদের কিছু করার নাই, তারা নিরুপায় হয়ে আসলে খাচ্ছে। ওরা ওইখানে জেলখানার মতনই, ওদের এখানে খাবার দিলে খায়, না দিলে রোজা থাকে, এই আর কি। আচ্ছা, না দিলে রোজা থাকে, তো খাবার না দিলে তো দুধও দেয় না। খাবার না দিলে দুধ দিব কইটা, গরু তো বাঁচবো না। আসলে আপনার ভুসি কুড়ার উপরে আমরা গরুগুলার বাচ্চা থাকে আর কি, আল্লাহ দিলে, এই আর কি। আচ্ছা, তো এই যে আপনি খামার করছেন এত বছর ধরে, এর মধ্যে বড় কোনো বিপদে পড়েছিলেন কিনা? বড় বিপদে তো মাঝে মধ্যে পড়া লাগে ভাই। কিরকম? কত সময় গরু ডাক রাখে না, ওই কারণে ওই গরুটা ডাক বলতে মানে পাল রাখে না, ওইটারে আবার বিক্রি করে দিলে, যে গাভী কিনে আনি 2.5 লাখ টাকা 2 লাখ টাকা, ওই গাভী বিক্রি করি 60-70 হাজার, ওইখানে ক্ষতির সম্মুখীন। আবার কত সময় দেখা যায় গরুর ক্যালসিয়াম শর্ট হয়ে যায়, গরু শুয়ে পড়ে, গরু দাঁড়াইতে পারে না, এলো ক্ষতির সম্মুখীন। ওইটা হয়তো ক্যালসিয়াম, স্যালাইন ক্যালসিয়াম দিলে আল্লাহ ভালো করে, আর নয়তো কষাইরে ডাক দিয়ে দিতে হয়, জাত পায় আর কি, এই আর কি। আচ্ছা, তো এই যে গরুর রোগ বেলায় চিকিৎসাটা কিভাবে করেন আপনি? আমরা প্রতি 6 মাস অন্তর অন্তর ভ্যাকসিন আছে, ওই ভেটেরিনারিয়ান ডাক্তার আইসা ওইখানে আমাদের এখানে তরকা রোগ, খুরা রোগ, FMD ভ্যাকসিনগুলো দেওয়া যায়। এমনি আপনি কি প্রশিক্ষণ নিয়েছিলেন কোনো? আমি ভাই প্রশিক্ষণ নেই নাই,
প্রশিক্ষণ ছোট থেকে গরু পালতেছি, তখন প্রশিক্ষণ নেওয়া লাগে না। মানে বাস্তব প্রশিক্ষণটা নিয়ে নিয়েছেন? হ্যাঁ, বাস্তব প্রশিক্ষণটা মানে মনে করেন কোনটার কি সমস্যা এগুলো নিজেই বুঝতে পারি, এই আর কি। আপনি প্রশিক্ষণ নেই। তো এই যে এখন আপনার খামার নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা এখন জায়গাও কম, মনে করেন জায়গা একটু বেশি হইলে আর একটু ভালো করে পালতে পারতাম। এখন তো জায়গার সমস্যা, দেখি যতদিন আসি পালতে যতটুকু পারি, এই আর কি। মানে খামার নিয়ে থাকবেন যতদিন ইচ্ছা নাকি? খামার নিয়ে থাকবো, আমারে দিয়ে 10টা সংসার চলতেছে। আমি ছোট বাচ্চাদের জীবিকার ইয়া করতেছি, আমার দেওয়া 5 জন লোক চলতেছে। যে কয়দিন আল্লাহ দিলে পালতে পারি ওই কয়দিন পারলাম, আর নইলে না পারলে তেমন কোনো কথা নেই যে পালতে হবে, এই আর কি। মার্কেটে আছে, মার্কেটে বসে গেলাম, এই আর কি। তো এই যে বর্তমানে খামারে দক্ষ কর্মী পাওয়াটা অনেক খামারি বলছেন যে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, মজুরিটা বেশি, এই বিষয়টা আপনি কিভাবে মজুরি দেখছেন? তো অনেক বেশি, মজুরি অনেক বেশি। যখন আমরা 30 টাকা দুধ বিক্রি করছি তখন কাজের লোকের বেতন ছিল শুধু 2400 টাকা, 1500 টাকা, 2000 টাকা। এখন দুধ ধরেন 80-90 টাকা খুচরা বিক্রি করতেছি। এখন কাজের লোকের বেতন 20,000 টাকা, 18,000, 19,000, 20,000, 22,000 আছে। ওই মজুরি ওই হিসাবে অনেক বেশি। তো এখন কি আসলে নতুনকে যারা খামার শুরু করতে চায় তারা কি খামার ব্যবসায় আসা উচিত নাকি না, আপনি কি বলেন? আসা উচিত বলতে আমি যে না করবো তা না, ওর যদি ওনারা সাহস কইরা করে, তারপর ধৈর্য সহকার যদি করতে পারে তাহলে করবে, ইনশাল্লাহ লাভ হবে। এই মাসে না হোক আরেক মাস হইব, একবারে যে লস হইব তা না। মনে করেন নিজের করতে হবে ভাই, যেই করুক খামার, যেই খামার ভাই করুক, নিজে থাকতে হবে, নিজের ইয়ে করতে হবে। এখন একটা গাভী পা ফুলে রয়েছে, ওইটা রস আইসা পড়ছে, ওই লোকের আশা পয়সা থাকলো, এটা হইলো না। কে লেগে লোকেরও দোষ নাই, হয়তো এরা 10 রকম কাজ করে, খেয়াল নাই কইতে। ওইটা চারিদিকে দেখতে হইব, কোনটা কি খাইতেছে না খাইতেছে, কোনটার জ্বর আইছে তাপ আইছে দেখতে হইব। তো যে মনে করেন গরু পাইলা শান্তি পাইব এবং লাভ হইব। আর যদি মনে করেন আমার টাকা আছে, পাইলা দিলে এক লোকের দিয়ে দিলাম, ভাই আপনি করেন, ওই লোক টিকতে পারবে না, বেশি গেলে 6 মাসে, আর পরে গরু সমস্যা হয়ে যাব। যেমন ওই আমাদের ওই এক ভাই লাগে বরিশাল, গাভী 5টা কিনা দিছে। এখন আমার কালকে কইতেছে ভাই গরু তো সব শুকায় ফেলাইছে, মানে কি করবো? আমি কই ভাই আপনি থাকেন ঢাকায়, এখন গাভী কিনা দিচ্ছেন কারে? কই আমগো আত্মীয় স্বজনরাই দিচ্ছে। আত্মীয় স্বজনরা কি খাবার দেয়? কয় খাবার তো কাঁচা ঘাস পায় না, ওই খৈল ভুসি খায়। আমি খুব খৈল ভুসি খাইলে তো খাওয়ার মতন খাওয়াই দেবো। আপনার যেটা গরু লাগবে 8 কেজি 10 কেজি, ওইটারে যদি 1 কেজি দেন তা গরু তো বাঁচবো না, এই আর কি। তো প্রিয় দর্শক, আপনারা এখন চমৎকার কিছু পরামর্শ পেলেন। আসলে যদি খামার শুরু করতে চান, পরিকল্পনা নিয়ে শুরু করতে হবে, এবং বাস্তব পরিকল্পনা ছাড়া আসলে খামারে আসা উচিত না। এবং সর্বপ্রথম একটা প্রশিক্ষণ নিয়ে নেবেন। প্রশিক্ষণ যদি নাও নিতে পারেন, বিভিন্ন খামারে ঘুরবেন, ঘুরে নিজে বাস্তব জ্ঞান অর্জন করবেন, তারপরে খামার ব্যবসায় আসা উচিত। তো এই প্রতিবেদনটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।